ঘুরতে ঘুরতে মধু ভিজতে ভিজতে চলে এলাম। এই পিছনে খাজুর দেখা যায় না, রোদে লেগে দেখা যায় না। মধু ভাই, এই যে ছোট মোটো গাছ আমি বইছি, আমার সমান হয় না গাছ। এই যে খাজুর কিভাবে ধরছে, খাজুর বাগান আল্লাহ রহমতের জিনিস। কদিন পরে খাওয়া যাবে। হ্যাঁ চলো, এই যে আর একটা গাছ, অনেক অনেক, এই গাছে 2 মণ হবে। এই যে খাজুর যে ধরছে দেখার মতো।